Happy Raksha Bandhan! তো হে গাইজ, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল ডে উইথ শ্রী। আর চলে এসছে একটা আজকে নতুন চ্যালেঞ্জ নিয়ে। তো চ্যালেঞ্জটা হচ্ছে খাবারের। তো আজকে চ্যালেঞ্জের নাম কি হচ্ছে? বেঙ্গলি ফানি ফুড ইটিং চ্যালেঞ্জ। তো এখানে থাকছে তোমার 15টা খাবার। আর আমার সঙ্গে চ্যালেঞ্জে পার্টিসিপেট করছে আমার বর আর আমার মা। তো আজকে 15টা খাবার আছে আর এখানে আছে কতগুলো চিট। তো এই খাবারগুলো এখানে সব কারুর কপালে চিঠি আছে। হ্যাঁ, 15টাই আছে। আর কারু কপালে জুটবে খারাপ খাবার, কারু কপালে জুটবে ভালো খাবার। তো দেখা যাক, সেটা হচ্ছে কপালের ডিসাইড। খারাপ খাবারের মধ্যে রয়েছে আরো শুকনো ভাত, বিস্কুট, কারো আরো টক, মুড়ি, তেঁতুল। তো আমি তোমাদেরকে আমি খাবারগুলো বলে দিচ্ছি আমাদের আইটেম কি কি আছে। তো ফার্স্টেই এখানে আছে তোমার বিস্কুট, এখানে আছে লেজ, এটা হচ্ছে ক্রিম রোল, এটা হচ্ছে শুকনো ভাত, রসগোল্লা, শুকনো মুড়ি, আর এখানে আছে ফুচকা, এটা আছে ভেজ বার্গার, আর এটা হচ্ছে তোমার ভেজ কাটলেট বললেও চলবে আর বা ভেজিটেবল চপ বললেও চলবে। আর এটা হচ্ছে তোমার কেক পেস্ট্রি, আর এটা হচ্ছে কেক, আর এটার নাম হচ্ছে তোমার ভেজ ক্যাপসিকাম ভেজ পনির ক্যাপসিকাম টোস্ট। আর এখানে আছে ম্যাগি, আর সব থেকে যেটা এখানে আছে তেঁতুল। আর তেঁতুলের পর আছে তোমাদের এখানে দই, মিষ্টি দই। তো দেখি কার ভাগ্যে কি পড়ে। তো চিটগুলো আলাদা আলাদা করি, কারণ নাহলে সবাই বুঝে যাবে কি কি আছে। পড়ে গেল রে, এই দূর থেকে পড়ে যাচ্ছে। না না না, চিটগুলো প্রথমে তুলছে মা। তো এবার কার কপালে কি জুটবে সেটা তো এখন কারোর জানা নাই, দেখা যাক, ভাগ্য ডিসাইড করবে। আর আমরা ভেবেছিলাম যে চিকেনের আইটেম করব, কিন্তু চিকেনের আইটেম করিনি কারণ মা চিকেন খায় না। তাই ভেজিটেবল আর পনিরের আইটেম আছে, তোমাদের সেটা দেখালাম। তো তাহলে এবার স্টার্ট করা যাক, বেশি দেরি না তোলা যাক, চিটটা তুলেই কার ভাগ্যে কি থাকে। ফার্স্টে কে তুলবে? আগে সব সার্কেল করলি, আমি করছি। ঠিক আছে, কে তুলবে ফার্স্টে তুলুক মা, বড় মা, সব থেকে বড় মা তুলুক। মা তো শুকনা মুড়ি ছাড়া আর কিছু পাবে না। কি জুটছে কে জানে। শুকনা মুড়ি না না, তো ভাগ্য খারাপ কি? তো মা খুলো না কোন দাঁড়া, এবার আমি শুকনা মুড়ি। এত ভাগ্য খারাপ না। আমি একটা তুললাম, একটা তুলো। আব্রাকাডাবরা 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 আব্রাকাডাবরা। বাবারে। তো সবার কাছে চিট, মা দেখা যাও চিটটা, সবার কাছে চিট তোলা হয়ে গেছে। এরপর দেখি কার কি জুটছে, মা খুলে দেখি। ওহো আমি খাবো না, দই টেস্টি। আমি তো কিছু পাইনি। চল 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 চল, আমার বাকি জুটেছে তেঁতুল, আমি প্রথমে তেঁতুল, আমি খাবো না। ব্যাড লাক। আমি খাবো না। তো এমনি দেখো খাবারগুলো, খাবার চলে এসছে টেস্টি। আমি খুব সুন্দর খাবার পেয়েছি। আর হ্যাঁ, সবাইকে কিন্তু পুরোটা করে খেতে হবে, আমি কম খাবো এই আজকেরটা এখনটা, সবাইকে সবটা করে খেতে হবে কিন্তু। তাহলে তো খুব পুরাটাই খেতে না, আমি তো তেঁতুল পেয়েছি। দাঁড়া, তুলতে তো পারছি না। কি সুন্দর। আমি তো খাইনি। পুরোটাই খা। খাইতে হবে। একদম। আমার ভাগ্যের জন্য এটা ফার্স্টে। কি টক, আমি তো খেতেই পারবো না এতগুলো। পুরোটা শেষ কর। হ্যাঁ, পুরোটাই শেষ কর। আমার দাঁতগুলো শিরশির করছে, আমি আর কোনো খাবার খেতে পারবো না। ফার্স্টে আমার এত খাবার পড়লো, এবার ভাত মুড়ি এগুলো মানে আমার কপালেই জুটবে। বিস্কুট খা।
দাঁতগুলো চিটচিট করছে। শিরশির করছে বুঝলি হবে। দমে টক। তেঁতুলটা আমি রাখতে বলেছিলাম। হ্যাঁ শেষ। আমার খাবার নেই। ঠিক আছে, পরে খাবি তখন। না খা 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 খা। একটা গোটা খেয়েছি। একটা গোটা খেয়েছি। গোটা খেয়েছিস? আর অনেক লালু শিশির করতে মা। মোটো একটা গোটা খাইনি, ও খাবে একটা গোটা হইলো। হ্যাঁ খেয়েছি খেয়েছি। আমাদের ফার্স্ট রাউন্ড হয়ে গেল। তোমরা দেখতে পেলে আমরা কি কি খেলাম। এরপর আমরা চলে যাবো সেকেন্ড রাউন্ড। তো ফার্স্ট রাউন্ডে সার্কেল করলাম আমি, এরপর সার্কেল করবে ও, আর ফার্স্ট তুলবে এবার আমি। না সার্কেল করো। ফার্স্ট চিট তুলবো আমি, তারপর তুলবে মা। হ্যাঁ তারপর আমি তো ফার্স্টে তুলি আমি। একটা নিয়ে নিয়েছি। মা না খুলো না এখন, সবাই নিয়ে নে। নিয়েছি তো। ঝিঙ্কু তো সবাই চিট নিয়ে নিয়েছি। দেখো এরপর দেখি কার ভাগ্যে কি জুটেছে। আমি তো ফার্স্টেই খারাপ পেয়েছি। খুলো খুলো, আমি পরে খুলবো। খুলো। তুই খুল সব। লেজ রসগোল্লা। তেঁতুলকে মিষ্টি। মা পেয়েছে ভেজিটেবল চপ। মা পেয়েছে ভেজিটেবল চপ, আমরা পেয়েছি রসগোল্লা, ও পেয়েছে লেজ। তো ফার্স্টে আমি পেয়েছি রসগোল্লা আর মা পেয়েছে ভেজিটেবল চপ। না মা আমি পেয়েছি রসগোল্লা। ফেলে দিয়েছি। তো খাবারগুলো দেখি দাও, খাবারগুলো আমি রসগোল্লা, লেজ, ভেজিটেবল চপ। ভেজিটেবল চপ। চলো খাও। চলো খাও। সবাইকে শেষ করতে হবে। আহা তেঁতুল খাওয়ার পর মিষ্টি, আহা কি লেভেল। আরে বাবা আমি তো মিষ্টি খেতেই পারি না। না যার যেটা ঝালটা খা মিষ্টির পরে। আমি মিষ্টি খেতে পারি না। আমার কপালে মিষ্টি জুটলো কোথায়, নুনটা জিনিস জুটবে। আমার কপালে খারাপ আছে। বুড়ি আমার কপালেই জুটবে, বিস্কুট আমার কপালে জুটবে, ভাতটা আমার কপালে জুটবে। বসে শেষ। আমার গলায় লেগে যাচ্ছে। জল সময় আমার কাছে তো শেষ না। আমি এখানে লাস্ট হচ্ছি। আমার মিষ্টিটাই তাহলে এখনো পর্যন্ত দুটো ভালো আমিই পেয়েছি। মা মোটামুটি। মাও পেয়েছে। তুইও মিষ্টিটা ভালোই পালি বাবা। নিচে প্লেটটা নামাই দে, চামচটা করবে, চামচটা ভাতের সাথে আমারও শেষ। তো আমাদের সেকেন্ড রাউন্ড শেষ। এরপর আমরা চলে আসছি Third থার্ড রাউন্ড। তো থার্ড রাউন্ডে সার্ভেল করবে মা। মায়ের ঝাল লেগে গিয়েছে ভেজিটেবল চপ খেয়ে। তো মা এবারে সার্ভেল করবে আর উঠাবে তুমি এবার আগে। হ্যাঁ আমি থার্ডে উঠাবো, মা সেকেন্ডে উঠাবে। হ্যাঁ আমি সেকেন্ডে উঠেছি। লাও তুমি উঠাও, মাঝে রেখে দাও। বাহ জয় তারা জয় তারা জয় তারা। তোমার তো ভালোই উঠবে, আমারই খারাপ হচ্ছে না। মা তুমি উঠাও, আমি শেষে উঠাবো। জয় জয় তারা। এরপর আমি তো সবাই চিট উঠে নিয়েছে। দেখো দেখো এরপর খুলবো, দেখি কার ভাগ্যে কি পড়েছে। আমার ভাগ্যে তো প্রথম থেকে খারাপ পড়ছে।
ফুচকা মায়ের পড়েছে কেক, আমার পড়েছে ফুচকা, আর ওর পড়েছে ক্রিম রোল। দেখি কেক আরে আমার মিষ্টি একটু ভালো লাগে না দেখ। তো নাও, নিজে নিজে সব নিয়ে নাও। আমার পড়েছে ফুচকা, আমার ক্রিম পড়েছে রোল। আমার ফুচকা। মা তোমার কেক, মা কেক দিও। এগুলো অল্প ছড়িয়ে দিয়ে যাতে খেতে ফুচকাটা অতটা খাইছ না। তুমি কখন না, আমি ঠিক খাবো, আমি অতক্ষণ তেতুল 1 2 3 4 5 6 7 8 9টা ফুচকা আছে। তো তাহলে এবার খাওয়া স্টার্ট করি। না নিজের নিজের খাবার খাওয়া অতগুলো খাস না, অতগুলো খাস না। ইয়েস করলো নিয়ে গেলো। আমি কিন্তু পুরাটা খাবো না। আমিও পুরোটা খাবো না। নিয়ে গেছে বাইলা চামচটা ফেলে দিলাম বল। সুপার সুপার। ঝালের পর মিষ্টিটা বেশ সুন্দর লাগছে। আহা, আরে ক্রিম রোলটা মা হুম সুপার সুপার। হুম खा तो फिर आराम से खा। নিয়ে গেছে। অতটা কিন্তু খাবো না। ओए आहा তো আমাদের থার্ড রাউন্ড শেষ, এরপর আমরা হব 4 রাউন্ডে। তো 4 রাউন্ডে কি কি আছে, এরপর কি করব? খারাপ আইটেমে বেশি আছে, বিস্কুট, শুকনা ভাত, মুড়ি। তো এবার কি করব আমি? এবারে হ্যাঁ তুই কর না, আমি তো করলাম একবার। ফার্স্ট আমি খাবো। এরপর আমি করছি, তারপর না আমি সেকেন্ড উঠাবো, মা থার্ড। হ্যাঁ দুটা উঠে গেছে। আমি লিলিয়েছি। আবড়া কাডাবড়া, কোথায় গেলি? কোথায় গেলি হাওড়া? কোথায় গেলি হাওড়া? পেটটা ভরে গেল। তো সবাই একটা করে উঠে আমিও নিয়েছে। তুলেছি। খুলো, দেখি কার ভাগ্যে কে জুটেছে। ও আমার কেন খারাপ জুটছে। বাবা রে, মা মায়ের যে পনির পনির ক্যাপসিকাম তো, হ্যাঁ আর আমার ভাগ্যে আমার বিস্কুট, শুকনো ভাত, আমার পনির বিস্কুট, ক্যাপসিকাম টোস্ট। আমার বিস্কুট। আমি খাবো না, আমার কেন খারাপগুলো জুটছে। তো ঠিক আছে, যে যে খাবার খাবার নিয়ে নাও। কিন্তু আমি সব পারবে, খেয়ে দেখো, ফার্স্ট টাইম ফেলে দিয়েছি। ফেলে দিচ্ছি। তো সবাই সবার নিজের নিজের খাবার নিয়ে নিয়েছে। বাবারে দুটো করে বিস্কুট দেখি দাও, দেখি দাও সবাই তোমার খাবার। এই যে আমার বিস্কুট। ভাত, এই যে মা তুমি ভালো পেয়েছো, মা এমন করছে কত খারাপ আমার। ভালো তো পেয়েছি কিন্তু শুকনো ভাত। হ্যাঁ স্টার্ট। শুকনো ভাত। বাপরে, কই দেখি, নে নে খা। দম ভালো লাগছে। এটা কোনো খাবার? শুধু বিস্কুট। ও আর এটা কোনো খাবার? খাবার হলে এটা মনও বলবে, পেটও বলবে। পনিরের হুম তোরে কপালটাই 80 ইঞ্চি চলছে। মা খেতে পারে, মা আমাদেরকে দিবা দুজনকে। না না, এবার আমি সাপল করব। এটা মানে আমার কপালে জুটবে। দাঁড়া, মুখে শেষ করলে মা, বিস্কুট তো শেষই হচ্ছে না। আমার সত্যি সত্যি সব ভালো উঠছে হাতে খাবারগুলো। এবারে তোকে শুকনা মুড়ি ধরাই দিবে। এবার পাবো চাউমিন, চাউমিন নাই, ম্যাগি। এই ম্যাগি ম্যাগি যাই হোক, ম্যাগি ম্যাগিটাই পাবো। তো আমাদের 4 রাউন্ড কমপ্লিট। এরপর আসছে লাস্ট রাউন্ড। 5th রাউন্ড। তো এবার কি করবে সার্ভেল? আমি করিনি। আর ফার্স্টে কে উঠাবে? মা। ফার্স্ট মা, তারপর আমি। কেন প্রথমে আমি উঠে যাই?
এরপর আমি মনে হয় পাবো বার্গার, না মনে হয় পাবো না, কারণ আমি মুড়ি পাবো। আমি সব থেকে খারাপ, আমার টাইম চলছে যেটা। তো আমাদের এটা খালি শেষ, সব শেষ। এটা আমাদের লাস্ট রাউন্ড। দেখি সবাই তুলে নিয়েছে এক একটা। Cheat. খুলো। বার্গার। সবাই কি ভেজ বার্গার, ভেজ বার্গার, শুকনো মুড়ি। যা যেখানে এটা দিয়ে কিন্তু প্রমাণিত, যা শেষ ভালো তার সব ভালো। সব মায়ের শেষটাই খারাপ। ও মা, আমি প্রথম থেকে ভালো পেলাম আর শেষে খারাপ। মায়ের কপালটাই খারাপ। পুরো কমেন্টে কিন্তু লিখো, হ্যাঁ সত্যি আমার কপালটা খারাপ। সবার কাছে নিজের নিজের জায়গায় নামানোই আছে খাবার, তো নিয়ে নাও নিজের নিজের খাবার। আমি পেয়েছি বার্গার। আমি পেলাম শুকনো মুড়ি। না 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 না, আমার এইটাই ভালো। আবার মুড়িতে তেল আছে কিনা কি জানি। শুকনো মুড়ি। শুকনো মুড়ি তো বার্গার মুড়ি। আমার কিন্তু মুড়ি খাওয়া বারণ আছে, আমার প্রেশার আছে কিন্তু সত্যি, তাও মুড়ি খেতে হচ্ছে। মায়ের জন্য একটা লাইক। মায়ের জন্য একটা লাইক। তো আমাদের সব কমপ্লিট খাওয়া দাওয়া, তোমরা দেখছো পুরো টেবিল ফাঁকা হয়ে গেছে। তো আজকের চ্যালেঞ্জ তোমাদের কেমন লেগেছে সেটা আমাকে কমেন্টে প্লিজ জানাবে, আর আমার ভিডিওটাকে লাইক করবে, শেয়ার করবে অনেক অনেক, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবে, কারণ আমি ডেলি এরকম মজাদার ভিডিও করব। আর তোমরা কমেন্টে আমাকে জানাবে নিশ্চয়ই যে আর কি ভিডিও করবো এরকম চ্যালেঞ্জের মধ্যে, আমি নিশ্চয়ই সেটা নিয়ে করবো। আর মাকে আর ওকেও নিয়ে আসবো চ্যালেঞ্জের মধ্যে। এই চ্যালেঞ্জ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা কমেন্ট করুন, লাইক করুন, কমেন্ট করবে, লাইক করবে। আর তুমি কিছু বলবে? চ্যানেল সাবস্ক্রাইব প্লিজ, আসলে প্লিজ প্লিজ চ্যানেলটি লাইক করুন। আর আমার কমেন্টে প্লিজ বলবে আর কিছু কি কি চ্যালেঞ্জ করবে, আমি নিচে নিশ্চয়ই রেড কালারের সাবস্ক্রাইব বাটন আছে, ওটাতে দাবান, দেখুন গ্রে হয়ে যাবে। তো তোমরা যদি আমাকে বলো অন্য কোনো চ্যালেঞ্জ করতে, আমি সেটা নিশ্চয়ই করব। তো তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো টাটা গাইস। টাটা।